আপনি লেবু চা করেন, মালটা চা করেন, পনির চা করেন, তেঁতুল চা করেন, সকল ধরনের চা কিন্তু আপনি এক কফি মেশিনে করতে পারবেন। আর করাটা একেবারে সহজ। নরমাল পানিটাকে দিয়ে জাস্ট হচ্ছে 30 সেকেন্ডের মধ্যে গরম করে দিবে। এই যে দেখেন এখন পানিটা গরম হচ্ছে, আপনি দেখবেন যে ধোয়া উঠতেছে পানিটা, দেখেন ছাড়ার সাথে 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 কিন্তু কালারটা চলে আসছে। এখন আমি এই যে টি ব্যাগের সাথে যদি একটু চিনি দিয়ে দিই তাহলে কিন্তু আমার চাটা তৈরি হয়ে গেল। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, এই যে কালার চলে আসলো। এখন আপনি এটা 5 টাকা, 7 টাকা, 10 টাকা এই রেঞ্জ যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। 4 ঘন্টা বিদ্যুৎ ছাড়া চলবে এবং এইটা একবার হিট করলে আপনি 500 কাপ পর্যন্ত কফি বানাতে পারবেন। 500 কাপ পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কফি মেকার মেশিন নিয়ে হাজির হয়েছি, যেটাতে শুধু কফি না, চায়ের জগতে যত ধরনের চা আছে সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। আর সহজেই আপনারা লাভজনক একটা ব্যবসা করতে পারবেন এই মেশিন দিয়ে। আর রয়েছে আমরা নিউ আজমির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার 16, আর দোকান নাম্বার হচ্ছে 36970। বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে ইমন ভাই। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় সময় কিন্তু কফি মেকার মেশিন দেখান। জি অবশ্যই। আজকে কি মেশিন আনছেন? আজকে হচ্ছে ভাই একটা এক্সপ্রেসো কফি মেশিন দেখাইতেছি। আচ্ছা। প্লাস হচ্ছে রেডি কফি মেশিনও থাকবে আজকে পাশাপাশি। রেডি কফি মেশিনও থাকবে। আচ্ছা। যেটা অনেকে হচ্ছে দোকানে ব্যবহার করতে চায়, এছাড়া যে কোনো প্লেসে ব্যবহার করা যায়। আমরা কিন্তু লঞ্চে গেলেও এখন দেখি লঞ্চের মধ্যে এরকম রেডি কফি মেশিন থাকে, মানে মোটামুটি সব জায়গায় যে কোনো ফাস্টফুডের দোকানে থাকে রেডি কফি মেশিন পাওয়া যায়। আচ্ছা। এছাড়া এক্সপ্রেসো যেগুলো মেশিন মোটামুটি একটা দিয়ে আপনি 1000 পদের চা তৈরি করতে পারবেন। এটা দিয়ে তো শুধু কফি আর দুধ চা বানানো যাবে। এটা দিয়ে হচ্ছে মোটামুটি কফি এবং দুধ চা। আমাদের কাছে দুইটা অপশনই আছে, এটাতে আপনি গরম পানি এবং নরমাল পানিও বের করতে পারবেন। একটা হচ্ছে 4 in 1, একটা হচ্ছে 5 in 1 অপশন সহ থাকবে। 5 in 1 আমি দেখাই দিব, সমস্যা নেই। এইগুলো হচ্ছে মানে যত ধরনের চা আছে। আর এটা দিয়ে হচ্ছে আপনি যত ধরনের চা আছে, আপনি লাল চা হোক, তেঁতুল চা হোক, মালটা চা হোক, পনির চা হোক, দুধ চা হোক, মানে যে কোনো ধরনের চায়ের আইটেম আপনি সবকিছু এর মধ্যে করতে পারবেন। আরেকটা কথা, এবং ক্যাপাচিনো সহ। সেটা হচ্ছে এটার মেইন জিনিসটা হচ্ছে কয়েলের মাধ্যমে তো পানিটা হিট করে সেটা থেকে চাটা হয়। হ্যাঁ। এটা কয়েলটা কি দেওয়া আছে? ভাই এটার কয়েলটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান কয়েল দেওয়া আছে। এবং সেফটিটা ইতালি। আচ্ছা। টেম্পারেচার যেটা থাকবে, যেটা আপনাকে প্রেসারটা কাউন্ট করবে, আচ্ছা, ওইটা থাকবে মেড ইন কোরিয়া। একদম খোদাই করে লেখা থাকবে মেড ইন কোরিয়া, যে আপনি এখানে আসলে দেখতে পারবেন মেড ইন কোরিয়া লেখা আছে। সেফটিটাও কিন্তু একদম খোদাই করে ইতালি লেখা আছে। এবং কয়েল যে ইতালি, এটা 100% আমরা আপনাকে দেখাই দিব। আর আমাদের প্রোডাক্ট হচ্ছে প্রত্যেকটা বারকোড সহকারে থাকবে। আপনি এসে দেখে শুনে স্ক্যান করে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। নিউ আজমির এন্টারপ্রাইজ মানে আপনাদেরই প্রোডাক্ট। আমাদেরই প্রোডাক্ট। আমাদের এখানে মোটামুটি প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে 3টা। আমি আপনাকে একটু দেখাই দিই। যেহেতু প্রথম অবস্থায় এখানে একটা আছে এক্সপ্রেসো কফি মেকার, যেটা হচ্ছে 12 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি, এমএস বডি হবে। এটা টেম্পারেচার হবে মেড ইন তাইওয়ান, কয়েল হবে ইতালি। টেম্পারেচারটা মেড ইন তাইওয়ানটা কিন্তু চায়না বস। হ্যাঁ, এটা 12 লিটার। পাশাপাশি একটা আছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, যেটা হচ্ছে কার্বন কোটেড করা থাকবে। এটা হচ্ছে তাইওয়ান টেম্পারেচার, কয়েলটা থাকবে ইতালি। ঠিক আছে, এটা হচ্ছে 16 লিটার ক্যাপাসিটি পাবেন। 16 লিটার ক্যাপাসিটি। তার পাশাপাশি হচ্ছে 20 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি একটা সবচেয়ে বড় সাইজের, যেটা ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স হবে। আচ্ছা। এটা হচ্ছে এসএস বডির মধ্যে, কয়েলটা হবে ইতালি, টেম্পারেচারটা থাকবে মেড ইন কোরিয়া। আচ্ছা, এগুলো তো যারা বর্তমানে চায়ের ব্যবসা করতেছে বা কফির ব্যবসা করতেছে তারাও নতুন করে এটা নিতে পারবে। আবার যারা নতুন করে ব্যবসা করতে যাচ্ছে, যেমন বিদেশ থেকে আসছে, কোন ব্যবসা করবে বুঝতে পারতেছে না, তাদের জন্য কি বেস্ট হবে? আসলে বাংলাদেশে এখন একটা জিনিস আমরা দেখতেছি কি, অনেক ভাই অল্প পুঁজি আছে কিন্তু ব্যবসা কি করবে খুঁজে পাচ্ছে না, বা ব্যবসা একটা ভালো মন্দ বুঝতে পারতেছে না যে এটা করলে আমার জন্য ভালো হয়। আমি বলবো ভাই, কফি মেশিনটা আপনি কিনে আপনি সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন। এটা নিয়ে আপনার কোনো নির্ধারিত জায়গা নেই যে ফিক্সড করে আমার এখানে বসে থাকতে হবে। হয়তো আমি একটা দোকান নিছি, আমার দোকানে আমি কাজ করতেছি, ব্যবসা করতেছি, সুন্দর চলতেছে। আপনার দোকান না হইলো আপনি এটা যে কোনো বিয়ের অনুষ্ঠানে কাজ করতে পারবেন। এছাড়া যে কোনো মেলায় যায় আপনি একদিন করে কাজ করতে পারবেন। এটা তো বিদ্যুৎ লাগবে। এটাতে বিদ্যুৎ লাগবে। 24 ঘন্টাই লাগবে। 24 ঘন্টা লাগবে বলতে কি, এটাতে আপনি যখন লাইনটা দিয়ে দিবেন, লাইন দেওয়ার পর হিটটা কনভার্ট করে নেবেন, মানে প্রেসার যখন জমাট হয়ে যাবে, আপনি কারেন্ট চলে গেলে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এটা হচ্ছে প্রথম। 4 ঘন্টা বিদ্যুৎ ছাড়াই চলবে। 4 ঘন্টা বিদ্যুৎ ছাড়া চলবে এবং এইটা একবার হিট করলে আপনি 500 কাপ পর্যন্ত কফি বানাতে পারবেন। 500 কাপ পর্যন্ত। এখন এটার মধ্যে তো থাকবে নাকি? হ্যাঁ, আপনি ভাগ করে নিতে পারেন। আপনি ধরুন 200 কাপ কফি করলেন, 300 কাপ যেই কোনো ধরনের চা আপনি তৈরি করলেন। আর আজকে আমরা এখানে কিছু আইটেম রাখছি যেটা আপনাকে করে দেখাই দিব। আমি আপনাকে প্রথমেই বলছিলাম ভাই, আপনি যেই কোনো ধরনের চা, আপনি লেবু চা করেন, মালটা চা করেন, পনির চা করেন, তেঁতুল চা করেন, সকল ধরনের চা কিন্তু আপনি এক কফি মেশিনে করতে পারবেন। আর করাটা একেবারে সহজ। অনেকে ভাবে যে ভাই আমি পারবো না, একেবারে সহজ। আমি আপনাকে একটু দেখাই দিই। যদি প্রথম অবস্থায় একটা জগ নিয়ে নিলাম, আচ্ছা, তারপর হচ্ছে পানি দিয়ে দিব। আমরা এটার মধ্যে নরমাল পানি দিব। তো আমরা এখন হচ্ছে এই জগের মধ্যে নরমাল পানি দিয়ে দিব। দেখেন আমি নরমাল পানিটা নিয়ে নিলাম। নরমাল পানিটাকে দিয়ে জাস্ট হচ্ছে 30 সেকেন্ডের মধ্যে গরম করে দিব। এই যে দেখেন পানিটা এটার মধ্যে নিয়ে নিলাম। ঠিক আছে, 30 সেকেন্ডের মধ্যে গরম হবে এটার মাধ্যমে। এটা থেকে কিন্তু কোনো গরম পানি বের হয় না, এটা থেকে একটা প্রেসার বের হয়। যদি আমি আপনাকে দেখাই, যে দেখেন একটা হাওয়া বের হচ্ছে, এই হাওয়াটার মাধ্যমে কিন্তু এটা পানিটাকে গরম করে দিবে। এই যে দেখেন জাস্ট নরমাল পানিটা দিলাম, এখন পানিটা গরম হচ্ছে। আপনি দেখবেন যে ধোয়া উঠতেছে পানিটা। এই
এই দেখেন অলরেডি কিন্তু পানি থেকে ধোয়া উঠতেছে, ঠিক আছে? আর এটা যে গরম হয়েছে আপনি কিভাবে বুঝবেন? দেখেন আপনি কিন্তু রং চা করতে গেলে পানিটা যদি গরম না হয় তাহলে কিন্তু কালার ছাড়ে না ভাই। এই যে দেখেন আমি এখানে যতটা বড় কাপ নিলাম, দুইটা টি ব্যাগ নিয়ে হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এই যে টি ব্যাগটা দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি কালারটা চলে আসছে। এই যে দেখেন দেখেন ছাড়ার সাথে সাথে একেবারে দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসছে। এখন আমি এই যে টি ব্যাগের সাথে যদি একটু চিনি দিয়ে দিই তাহলে কিন্তু আমার চাটা তৈরি হয়ে গেল। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, এই যে কালার চলে আসলো। এখন আপনি এটা 5 টাকা 7 টাকা 10 টাকা এর ওয়েস যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। অনেক জায়গায় কিন্তু রং চা 3 টাকা বিক্রি করতে, মানে যেখানে যত টাকায় বিক্রি করুক। এবং এখানে খরচ হয়েছে কত সেটা বলেন। এখানে খরচের পরিমাণটা কি, যদি আপনি একটা টি ব্যাগের দাম হিসাব করেন 1 টাকা, আমি যেটা দিছি 2 টাকা, পানি তো আলাদা দেন ফ্রি, চিনি দিলাম আর 1 টাকা, 3 টাকা। এটা এর ওয়েস আপনি যে কোনো দামে বিক্রি করতে পারবেন। আমি আপনাকে প্রথমেই বলছি কোন জায়গায় 3 টাকা বিক্রি করতেছে, হ্যাঁ প্রফিটটা বের করে 10 টাকা বিক্রি করতেছে রং চা। আচ্ছা, তো দেখেন রং চাটা কিন্তু এখন তৈরি হয়ে গেল। এখন যদি আমি এটার মধ্যে দুধ চা তৈরি করতে চাই কিভাবে করব? একেবারে সহজ হিসাব। দেখেন আমার পানি যেহেতু গরম আছে, আমি এখানে এই যে দেখেন চা পাতিটা নিয়ে নিলাম। ওকে, চা পাতির পরিমাণটা যদি বেশি হয় তাহলে কি হবে? কালারটা সুন্দর আসবে, কালার সুন্দর আসবে, ফ্লেভারটা ভালো আসবে, ফ্লেভারটা ভালো হবে। দেখেন আর পাতি ফুটতে কিন্তু ভাই দেখেন মিনিমাম হলো 5 মিনিট সময় লাগে, এবং পানিটাও কিন্তু আমার 5-7 মিনিট গরম করে ফুটায় তারপর দিতে হয়, ঠিক আছে? আমরা কিন্তু একেবারে কাঁচা পাতিটাই দিচ্ছি, কাঁচা পাতিটাই দিচ্ছি। দেখবেন দেয়ার কালার চলে আসবে, সাথে সাথে কালার চলে আসবে। এই যে জাস্ট আমি এটার ভিতরে দিয়ে দিলাম। এখন দেখেন আপনার কালারটা কি সুন্দর চলে আসবে। দেখেন কাজটাই হচ্ছে কিন্তু এইখানে। এই যে দেখেন কালার কিন্তু অলরেডি চলে আসছে, এবং কিভাবে এটা ভাই প্রেসার করতেছে চায়ের মধ্যেই ফর্ম তৈরি করে দিতেছে, আর কফির মধ্যে তো হবেই। তো দেখেন অলরেডি যে আমার চাটা তৈরি হয়ে গেল। আমি এটার মধ্যে হ্যাঁ কাঁচা পাতির চাটা আপনি চাইলে ছেঁকেও দিতে পারেন, ছেঁকে ছাড়াও দিতে পারেন। আচ্ছা, তো এই যে দেখেন চায়ের কিন্তু অনেক সুন্দর কালারটা চলে আসছে, এবং পাতিটা কিন্তু একদম ফুটে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে গ্রাম অঞ্চলে ময়মনসিংহের জন্য চাটা খুবই বেস্ট। তো পাশাপাশি যদি এখন এটার মধ্যে আপনি দুধ চাটা তৈরি করতে চান, আপনি কিভাবে করবেন? গুঁড়া দুধ বলেন, আপনি পাউডার দুধ বলেন, কিংবা কনডেন্স মিল্ক বলেন, যে কোনোটাই আপনি দিতে পারবেন। তো আমি এখান থেকে হচ্ছে কনডেন্স মিল্কটা এটার ভিতরে দিয়ে দিই, ঠিক আছে? আমি হয়তো পরিমাণ এখন একটু বেশি দিতেছি, আপনি যখন বানাবেন তখন আপনার মতন আপনি দিয়ে নিতে পারবেন। এই দেখেন আমি একটু পরিমাণ বেশি দিলাম, কালারটা সুন্দর আসবে। এটা আমি এখন এখানে রেখে দিই। এখন জাস্ট আপনি দুধ চায়ের কালারটা দেখেন ভাই। আচ্ছা, দেখেন অলরেডি কালারটা নিচে থেকে কিভাবে চলে আসছে, সুন্দর। দেখেন ভাই রাশেদ ভাই মানে সেকেন্ডের মধ্যে কিন্তু কালার চলে আসছে। দেখেন এইভাবে কিন্তু সহজেই আপনারা শত শত কাপ আপনি হয়তো পাঁচটা এখানে দেখতেছেন, এই সাইড দিয়ে দেখেন কালার কিন্তু একদম অ্যাকুরেট চলে আসছে, এবং চায়ের কিন্তু একটা গ্রান ছুটছে ভাই। রাইট রাইট, অলরেডি চায়ের একটা ঘ্রাণ চলে আসছে, এবং এটার মধ্যে আপনি চাইলে যে কোনো ধরনের কাজই কিন্তু করতে পারবেন। দেখেন এই আপনারা চাইলে মালটা চা বলেন, লেবু চা বলেন, মরিচের চা বলেন, তেঁতুলের চা বলেন, সবকিছুই কিন্তু আপনারা করে ফেলতে পারবেন নাকি? আবার মোটামুটি কিন্তু রেডি কফি মেশিনটা রাখার অর্থ কি ভাই, অনেকের যদি এটার প্রবলেম হয় আপনারা কিন্তু ওই মেশিন নিয়েও ব্যবসা করতে পারবেন। এই মেশিন নিয়েও করা যায়, যে এই মেশিন দিয়েও চাইলে আপনি ব্যবসা করতে পারবেন। বানিয়ে দেখাচ্ছি, আমি জগটা একটু হালকা করে ধুই নি। এখন কফি বানাবো, এখন হচ্ছে আমরা কফিটা বানাবো, ঠিক আছে? ফেনাযুক্ত কফি, ফেনাযুক্ত কফি। যে গ্লাসটা একটু আমি ওয়াশ করে নেই। আচ্ছা আচ্ছা, পানিটা যে দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন জাস্ট নরমাল পানি দিবে এটার মধ্যে, পরিমাণটা একটু বাড়তি দিয়ে দিলাম। এখন প্রয়োজন হচ্ছে আমার কফি। আচ্ছা, কফি কিন্তু আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু পানিটা গরম করে নিচ্ছি না। আচ্ছা, আপনি এই যে এটার মধ্যে দিয়ে দিলেন পরিমাণ মতো। এখন একটা হিসাব করেন ভাই, হ্যাঁ হইতে পারে একটু বেশি বা কম, কিন্তু আমরা ধরলাম 10 টাকার আচ্ছা কফি দিয়ে দিলাম। ওকে, এখন হচ্ছে চিনির প্রয়োজন। আচ্ছা, চিনিটা আমরা 1 চামচ দিলাম, তারপর আমরা 10 টাকাই ধরবো, 20 টাকা খরচ আমার এখানে চলে গেল। হ্যাঁ, এখন হচ্ছে আমার দুধ প্রয়োজন, আমি এখান থেকে 10 টাকার দুধ দিয়ে দিলাম। আচ্ছা ভাই কত খরচ হইলো আমার? কত? 20 টাকা, 30 টাকা। 30 টাকা আমার চিনি, দুধ, কফি সবকিছু মিলে 30 টাকা খরচ। দোকান ধরলাম আমি আরো 10 টাকা খরচ, ঠিক আছে? এই যে দেখেন বিসমিল্লাহ এটার মধ্যে দিয়ে দিই। এখন কফির যে ফর্মটা কি সুন্দর করে চলে আসে। এবার একটু আপ ডাউন করে দিতে হবে, এটা একটু আপ ডাউন করলে দেখবেন এসপ্রেসো ফর্মটা তৈরি হয়ে যাবে। ঘন হচ্ছে, একদম ঘন ভাই। এবং আপনি উপর থেকে দেখেন কি সুন্দর ভাবে এটা মিক্স হইতেছে আর ফর্মটা তৈরি হচ্ছে। চমৎকার, পুরো জগ কিন্তু ভরে গেছে ভাই, ভরে গেছে। রাইট, এখন আমি এটা একটু এটার মধ্যে ঢেলে দিই। যে আমি এখান থেকে কয়েকটা কাপ নিয়ে নিই। আমি 4টা কাপ নিলাম। দেখেন একেবারে ফেনাযুক্ত। আমি যে 4 কাপ কফি ঢেলে দিলাম। আপনি যে কোনো প্লেসে কফি খেতে গেলে মিনিমাম হলো 30 টাকা নেয়।
আমি যদি 30 টাকা করে বিক্রি করি ভাই 4 কাপ কফিতে কত আসছে? 120 টাকা। 120 টাকা। খরচ কত? মাত্র 40 টাকা। আচ্ছা, 1 কাপের দাম দিয়ে কিন্তু খরচ উঠে যাচ্ছে। 1 কাপের দাম দিয়ে কিন্তু আপনি খরচ উঠাই ফেলতেছেন এবং এখানেও কিন্তু আরো কফি রয়ে গেছে। রাইট। আমি এখানে 4 কাপ মানে 4 কাপ তৈরি করলাম মাত্র 40 টাকা খরচে। আরো কিন্তু 2 কাপ মিনিমাম হলো আবার জগের মধ্যে আছে। আচ্ছা, এখন তাহলে সবকিছুই করা যাবে? সবকিছুই এক মেশিং এর মধ্যে করতে পারবেন, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে এখানে আমি 3টা ক্যাপাসিটি বলছিলাম আপনাকে, একটা হচ্ছে 12, একটা 16, একটা 20। এখন ছোট বড় কেন ভাই? আসলে আমরা প্রোডাক্ট যখন সেল করছি আমাদেরকে অনেক কাস্টমার বলছে যারা গ্রাম অঞ্চলে দিছে যে ভাই প্রেসার হচ্ছে কারেন্ট চলে গেলে মোটামুটি 1 ঘন্টার মতন যায়। তো লিটার ক্যাপাসিটি বড় করার কারণটা হচ্ছে যে আপনাকে কারেন্ট চলে গেলে একটা ভালো মানের ব্যাকআপ দেয়, প্রেসারটা বেশি আসে, মানে মিক্সিংটা হতে খুবই সহজ হয়। তো 20 লিটার যেটা কারেন্ট চলে গেলে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয় এবং 16 লিটার যেটা 2.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয় এবং আমাদের যেটা হচ্ছে 12 লিটার এটা আপনাকে মিনিমাম হলো 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপটা দিবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? এখানে ওয়ারেন্টির যে বিষয়টা দেখেন, আমাদের ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যেটা কোরিয়ান টেম্পারেচার ইটালিয়ান কয়েল, এটা হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের। 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের, আপনি বারকোড সহকারে চেক করে নেবেন। ওকে। তারপর পরবর্তী যেটা আছে কার্বন কোটেড করা তাইওয়ান টেম্পারেচার ইটালিয়ান কয়েল, এটার দাম থাকবে মাত্র 23,500 টাকা। 23,500 টাকা। এটার মধ্যে একটা কার্বন ছাড়া হবে 20,500 টাকা, যেটা হচ্ছে 16 লিটার ক্যাপাসিটি। তারপর আছে এক্সপ্রেসো কফি মেকার নরমাল, যেটা এটার দাম থাকবে মাত্র 16,500 টাকা, 12 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি। 16,500 টাকা। এটা গ্যারান্টি থাকবে 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। আর এটা হচ্ছে শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি 5 বছর। আচ্ছা, এটার দাম কত বলেছি? এটার দাম থাকবে হচ্ছে আমাদের মাত্র 26,500 টাকা, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, যেটা সবচেয়ে হেভি প্রোডাক্ট। ব্যবসা যেহেতু করব তাহলে ভালোটা নেব ভাই। বাজারে ইলিশ মাছ কিনতে গেলে সবচেয়ে ভালো এবং সবচেয়ে বড়টা কেনার চেষ্টা করি। তো খাবার যেহেতু ভালো কেনার চেষ্টা করি, প্রোডাক্ট যেটা আমি বিজনেস করব সেটাও ভালো কেনার চেষ্টা আমি ইনশাআল্লাহ করব অবশ্যই। আর এখানে হচ্ছে আমাদের রেডি কফি মেশিন, যেটা সম্পূর্ণ অটো। আপনি একটাতে কফি এবং একটাতে চা এবং আরেকটা দিয়ে পাশাপাশি রং চাও তৈরি করতে পারবেন যদি অপশন বেশি সহটা নেন। আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখেন, একটা হচ্ছে 1 2 3 4, টোটাল 4টা অপশন। আর এটাতে হচ্ছে আপনি 5টা অপশন সব পেয়ে যাবেন। আচ্ছা, এটা জাস্ট এখানে অন করে দিলে আপনি অটোমেটিক কাপ দিয়ে দিবেন 300 ml 500 ml, যেটাই সেটআপ করে দিবেন, তাহলে কি হবে কফিটা পড়ে যাবে। আমি একটু ভিতরটা আপনাকে দেখাই যদি। এই যে দেখেন, এখানে দুটো কন্টেইনার দেওয়া আছে। কন্টেইনারের মধ্যে হচ্ছে রেডি কফি কিছু পাওয়া যায়, শুধু এটার মধ্যে দিয়ে দিবেন। আপনার দুধও মিক্স করতে হবে না, চিনিও মিক্স করতে হবে না, জাস্ট আপনি কফিটা বানানোর জন্য উপরে চাপ দিবেন সুইচে, কফিটা রেডি হয় তারপর কাপের মধ্যে চলে আসবে। আচ্ছা, এইভাবেই করতে হবে। এইভাবেই করতে হবে, দুটো সিস্টেম সেম থাকবে। এটার দাম হচ্ছে আমাদের 28,500 টাকা। আর রিয়েল ক্যাপ যেটা আছে বড় সাইজের 5 অপশন সহ, এটার দাম থাকবে 32,500 টাকা। 32,500। এগুলো অর্ডার করব কেমনে ভাই? অর্ডার প্রসেসটা হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে 3টা। এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে। এই নম্বরে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স দিলেই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়। আর আমি একটা জিনিস বলবো কি ভাই, এইগুলো মেশিন কিন্তু সবাই ভিডিও দেয়, আসলে কারটা ভালো কারটা খারাপ আপনি জানেন না। আমি বলবো আমার মেশিনটা আপনি সরাসরি দেখেন, আমার শোরুমে আসেন, প্রোডাক্টটা কম্পেয়ার করেন, তারপর আপনি কিনেন। আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন, কিন্তু একটা ভালো মেশিন আপনি সব জায়গায় পাবেন না। এই জন্য জাস্ট বলো আপনি সরাসরি এসে দেখে শুনে তারপর কিনেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যারা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।